ভাবছি ঘুরে দাঁড়ানোই ভালো। এত কালো দেখেছি, দু হাতে এত কাল ধরে, কখনো তোমার করে তোমাকে ভাবিনি। এখনো খাদের পাশে রাত্রিরে দাঁড়ালে চাঁদ ডাকে, হায় হায় হায়। এখনো গঙ্গার তীরে ঘুমন্ত দাঁড়ালে চিতাকাক ডাকে, আয় আয়। যেতে পারি, যে কোনো দিকেই চলে যেতে পারি, কিন্তু কেন যাব? সন্তানের মুখ ধরে একটি চুম খাবো, যাব, কিন্তু এখনই যাব না, তোমাদের সঙ্গে নিয়ে যাব। একা কি যাব না অসময়ে? শোনা, সাহস করে লিখছি, জানি বলবে আরে প্রিপারেশন হয়নি, কিচ্ছু বসছি না পার্টুতে, মাথার মধ্যে হাজার খানেক লাইন ঘুরছে, লাইন এক্ষুনি খুব ইচ্ছে করছে তোমার সঙ্গে শুতে। চুল কেটে ফেলেছো নাকি লম্বা বিনুনিটাই এপাশ ওপাশ সময় জানায় পেন্ডুলামের মতো? দেখতে পাচ্ছি স্কুলের পথে রেলওয়ে ক্রসিংয়ে ব্যাগ ঝুলিয়ে দাঁড়িয়ে আছো শান্ত অবনত। এখানে ঝড় হয়ে গেল কাল, জানলার কাঁচ ভেঙে ছড়িয়ে পড়েছিল, সবার নোংরা বিছানায় তুলতে গিয়ে হাত কেটেছে, আমার না অঞ্জনে, এক একজনের রক্ত আসে এক এক ছাপটায়। সবাই বলছে আজও নাকি দেদার হাঙ্গামা, বাসে আগুন, টিয়ার গ্যাস, দোকানে ভাঙচুর, কিন্তু আমি কোনো আওয়াজই শুনতে পাচ্ছি না। বৃষ্টি এসে টিনের ছাদে বাজাচ্ছে সন্তুর, ছালা চলছে, ঘোড়া যেমন সমুদ্রে দৌড়য়, ভেতর ভেতর পাগল কিন্তু সংলাপে পোশাকি। তুমিও উড়ান দিও, আমার ওড়ার গল্প শেষ, পালক পেয়েছি, আমিও এখন এই শহরের পাখি। আজ ওই গাও অঝরে চাইসিয়া ওই গাঁওটির পানে, নীরবে বসিয়া কোন কথা যেন কহিতেছে কানে কানে, মধ্যে অথই শুনো মাঠখানি ফাটলে ফাটলে ফাটি, ফাগুনের রোদে শুকাইয়াছে যেন কি ব্যথারে মুখ মাটি। নিঠুর চাষিরা বুক হতে তার ধানের বসনখানি, কোন সে বিরল পল্লীর ঘরে নিয়ে গেছে হায় টানি। বাতাসের পায়ে বাজে না আজকে ঝলমল মল গান, মাঠের দুলায় পাক খেয়ে পড়ে কত যেন হয় ম্লান। সোনার সিতারে হরেছে রাবণ পল্লীর পথ পরে, মুঠি মুঠি ধানে গহনা তাহার পড়িয়াছে বুঝি ঝরে। মাঠে মাঠে কাঁদে খোলমিজ লতা, কাঁদে মটরের ফুল, এই একা মাঠে কি করিয়া তারা রাখিবে গোজাতি কুল। লাঙল আজকে হয়েছে পাগল কঠিন মাটিরে চিরে, মুখখানি তার নাড়িয়া নাড়িয়া ঢেলারে ভাঙিবে শিরে। তবু এই গাও রহিয়াছে চেয়ে ওই গাওটির পানে, কতদিন তারা এমনি কাটাবে কেহ তাহা আজ জানে। মধ্যে লুটায় দিগন্ত জোড়া নকশি কাঁথার মাঠ, সারা বুক ভরি কি কথা সে লিখি নীরবে করিছে পাঠ। এমন নাম তো শুনিনি মাঠের, যদি লাগে কানো ধাঁধা, যারে তারে তুমি শুধাইয়া নিও, নাই কোনো এর বাধা। সকলেই জানে সেই কোন কালে রূপা বলে এক চাষি, ওই গার এক মেয়ের প্রেমেতে গলায় পড়িল ফাঁসি,
বিয়েও তাদের হয়েছিল ভাই, কিন্তু কপাল দেখা খণ্ডাবে কে বা, দারুণ দুঃখে ভালো একে গেল রেখা। রূপা একদিন ঘর বাড়ি ছেড়ে চলে গেল দূর দেশে, তারই আশা পথে চাইহা চাইহা বউটি মরিল শেষে। মরিবার কালে বলে গিয়েছিল তাহার নকশি কাঁথা, কবরের গায়ে মেলে দেয় যেন বিরহিণী তার মাতা। বহুদিন পরে গায়ের লোকেরা গভীর রাতের কালে শুনিল কে যেন বাজাইছে বাঁশি বেদনার তালে তালে। প্রভাতে সকলে দেখিল আসিয়া সেই কবরের গায়ে রোগ পাণ্ডুর একটি বিদেশি মরিয়া রয়েছে। হায়, শিখরের কাছে পড়ে আছে তার কখনা রঙিন শাড়ি, রাঙা মেঘ বে দিবসের রবি, যেন চলে গেছে বাড়ি।